এবার আমরা চলে এসেছি এয়ারক্রাফট মিউজিয়াম। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, 30 টাকা করে টিকিট। এই হচ্ছে এয়ারক্রাফট। সামনের চাকা, এবার আমরা চলে এসেছি এয়ারক্রাফট মিউজিয়াম। এখানে এয়ারক্রাফটের একটা মিউজিয়াম হয়েছে, যেখানে একটি এয়ারক্রাফট রাখা আছে। ওই ভেতরে দেখা যাচ্ছে একটা টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে লাইন আছে, লাইনে দাঁড়াই, টিকিট কেটে ভেতরে যাই, যে আপনাদের দেখাচ্ছি এয়ারক্রাফট মিউজিয়াম। এন্ট্রেন্স, আর এই হচ্ছে টিকিট কাউন্টার। এয়ারক্রাফট মিউজিয়াম আমরা ভেতরে চলে এসেছি টিকিট কেটে, 30 টাকা করে টিকিট। আমরা টিকিট কেটে ভেতরে এসেছি। এখানে একটু খোলা মাঠ রয়েছে এবং তার মধ্যেই এয়ারক্রাফটটি রাখা আছে। এই এয়ারক্রাফটটা 3টে যুদ্ধে অংশগ্রহণ করেছে। এটা একটি মিলিটারি এয়ারক্রাফট। এই হচ্ছে এয়ারক্রাফট। এদিকে দুটো ব্লেড আছে, এইদিকে দুটো ব্লেড আছে। এয়ারক্রাফট মিউজিয়ামের ভেতর এয়ারক্রাফটের ছবি। এখানে সামনের চাকা, আর এই হচ্ছে এদিকে দুটো পাখা, ওদিকে দুটো পাখা। এইখান দিয়ে লোকে ভেতরে যাচ্ছে, আমরা পরে গিয়ে দেখবো। এটা এয়ারক্রাফটের ডানা। আমরা এখন ডানার তলায় রয়েছি। আর এই হচ্ছে নেভি 1IN-317। এদিকে একটা মিনি প্লেন আছে। এটা হচ্ছে প্লেনের পেছন দিক। এখানে দুটো রাইফেল লাগানো আছে, গুলি বেরোয়। এইটা পিছন ল্যাচ। এখানে বাচ্চাদের স্লিপ, সেটাও প্লেনের মতন দেখতে। এদিকে আরো সব বাচ্চাদের স্লিপ দোল্লা টোল্লা করা আছে। আর এই হচ্ছে ভেতরে লোক ঢুকছে। এইটা একদম
ভেতরে যাই। এয়ারক্রাফটের ভেতরে ঢুকতে চলেছি। এইখানে লেখা আছে ভারতীয় বায়ুসেনা। হ্যাঁ, দিচ্ছি। এই এয়ারক্রাফটের ভেতর এয়ারক্রাফটের ভেতরে কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এখানে নো ফটো দেওয়া আছে। চলো আমরা বেরিয়ে পড়েছি এবার এয়ারক্রাফটের ভেতর থেকে। ভেতরটা দেখে এলাম। এবার আমরা বাইরেতে আবার ছবি তুলছি। এদিকটার চাকা, আর এটা হচ্ছে চাকার এখানে অ্যাসেম্বলি। এটা দিয়ে লোক যাচ্ছে। এদিকটার চাকা, উপর দিয়ে লোকে যাচ্ছে, আর একটা খোলা আছে। ব্লেড, পাখার ব্লেডগুলো দেখা যাচ্ছে বড়। এয়ারক্রাফট মিউজিয়াম এয়ারক্রাফটের ভেতর আমরা দেখে বেরিয়ে এসেছি। এবার আমরা
সন্ধ্যাবেলার আলোতে আমাদের এই এয়ারক্রাফট মিউজিয়ামের এয়ারক্রাফটটা, এই ভেতরে পাইলট বসে আছে দেখা যাচ্ছে। এবার আমরা আমাদের এয়ারক্রাফট মিউজিয়াম দেখা হয়ে গেছে, এবার আমরা যাব বাড়ির পথে।